ফ্রেন্ড, আমি ডক্টর রতন কুমার পাল। অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তা বন্ধুরা, এই যে ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরে নানা রকম সমস্যা, যেমন সর্দি, ঠান্ডা, হাঁচি, কাশি এবং জ্বরের মাথা যন্ত্রণা, এই নানা রকম সমস্যার কিন্তু আমরা মুখোমুখি হয়ে থাকি। ফেব্রুয়ারি লাস্ট এবং মার্চে এই ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেয়। তা এই সমস্যা হলে কী কী লক্ষণগুলো দেখা দেয় সে বিষয় নিয়ে কথা বলবো, এবং যে ভাইরাসের কারণে সমস্যাটা দেখা দেয় সেটাকে যদি সেই মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে বলবো, যে মেডিসিনটি যদি আমরা আগে থেকে যদি ব্যবহার করে থাকি তাহলে কিন্তু এই যে ভাইরাসের থেকে আমরা অনেকটা রেহাই পাবো। এবং এরপরে যদি আমাদের যদি এই সমস্যাগুলো দেখা দেয়, যদি হয়ে থাকে, তা সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি মেডিসিনটা প্রয়োজন হবে এবং কতটা পটেন্সি লাগবে, কীভাবে ব্যবহার করতে হবে, সে বিষয় নিয়ে আমি আজকে আমার ভিডিওতে আমি কথা বলবো। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, সকলে কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং এই যে ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরের নানা রকম সমস্যা, যেমন বললাম জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, হাঁচি, এই যে সমস্যাগুলো দেখা দেয়, এগুলো হওয়ার কারণ হচ্ছে যে এই ঋতু পরিবর্তনের সাথে এই ঠান্ডা মৌসুম থেকে আমরা যখন গরম মৌসুমে পড়ব, তখনই যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে আমাদের শরীরে কী হয়, এই সমস্যাগুলো, যে সর্দি, ঠান্ডা, কাশি, হাঁচি, নাক দিয়ে জল আসা, গলা ব্যথা এবং গলার কাছে মনে হচ্ছে যে সেলেসার মতো গুড়ি গুড়ি দাঁড়িয়ে আছে, প্রচণ্ড কাশি, এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। অনেকের হয়তো অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে বা অ্যান্টিবায়োটিক খেয়ে কী করেন, এটা ঠিক করার চেষ্টা করেন, কিন্তু এতে কি হয়, আপনার সেলেসাটা কিন্তু ড্রাই হয়ে যায় বা শুকিয়ে গিয়ে গলার মধ্যে কিন্তু আটকে যায় বা বুকের মধ্যে সেলেসাটা কিন্তু বসে যায়। কিন্তু এর ফলে কী হয়, ঠান্ডাটাকে বাইরে বার করতে কিন্তু খুব অসুবিধা, এবং সেলেসা কাশিটা বেশি হবে কিন্তু সেলেসা কিন্তু একদম বের হবে না। এর জন্য বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলবো, অবশ্যই সেখানে ব্যবহার করুন। ব্যবহার করলে আপনাদের যে ঋতু পরিবর্তনের সাথে সাথে যে সমস্যাগুলো, সেখানে কিন্তু আস্তে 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 ঠিক হয়ে যাবে। এবং সেলেসাটা বাইরের যেন আসে, সাথে সাথে বুক যেন ক্লিয়ার থাকে। অনেকে অ্যান্টিবায়োটিক খেয়ে কী করেন, সেলেসারের ভেতর বসে গিয়ে শ্বাসকষ্ট, দমের মতো ভাব বা বুকে যন্ত্রণা, গলা ব্যথা, নানা রকম সমস্যা কিন্তু দেখা দেয়। এতে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে আমাদের শরীরে কিন্তু আস্তে আস্তে শরীর উইকনেস থাকে। হয়তো অন্তরে অন্তরে জ্বর থাকে, ভেতরে ভেতরে জ্বর থাকছে, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন না। অনেকের হয়তো খেতে বা মুখের স্বাদ ঠিকমতো পাচ্ছেন না বা ঠিকমতো খেতে পাচ্ছেন না, প্রচণ্ড মাথা যন্ত্রণা থাকছে, মাঝে মাঝে হালকা হালকা জ্বর থাকছে, কিন্তু আপনারা তবু কিন্তু হয়তো যাদের অভ্যাস আছে, হয়তো এসিতে থাকেন বা হয়তো ফ্যানের হাওয়াতে থাকেন বা খালি গায়ে থাকেন, নানা রকম এতে চলেন, বা হয়তো ফ্রিজে জল, কোল্ড ড্রিঙ্কস শুরু করে দেন, তাদের ক্ষেত্রে আমি বলছি, অনুরোধ করছি, অবশ্যই আপনারা এগুলো কিন্তু ব্যবহার করবেন না। কেন, যদি যদি এরকম সমস্যা যদি দেখা যায়, ঠান্ডা কাশি হালকা যদি বা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে যদি যে সমস্যাগুলো যদি হালকা দেখা দেয়, অবশ্যই এখান থেকে আপনারা অ্যাভয়েড থাকবেন। সাথে সাথে আপনারা অবশ্যই যে মেডিসিনগুলো, হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলছি, যে মেডিসিন দুটো বলবো, ব্যবহার করে আপনারা কিন্তু যদি আগে থেকে ব্যবহার করেন, তাহলে আপনাদের যে ভাইরাসের সমস্যা সেটা কিন্তু আপনাদেরকে খুব একটা অ্যাটাক করবে না। তা প্রথম মেডিসিন হচ্ছে ইনফ্লুয়েঞ্জিনিয়াম 200 পটেন্সি। এই মেডিসিনটি যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে, মানে ভাইরাসকে যেন ভেতরে না প্রবেশ করে, তার জন্য এই ইনফ্লুয়েঞ্জিনিয়াম মেডিসিনটি 200 পটেন্সি। এটাকে যদি আমরা আগে থেকে 200 পটেন্সি মেডিসিনটি 2 ফোঁটা করে, বড়রা বাচ্চাদিকে 1 ফোঁটা করে দিনে একবার, সপ্তাহে একবার খাবো খালি পেটে। বাচ্চাদিকে সামান্য জলে মিশিয়ে খাওয়াতে পারেন, আর বড়রা ডাইরেক্ট কিন্তু জিভে 2 ফোঁটা নিতে পারেন বা জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, কিন্তু একবার সকালে খালি পেটে, সপ্তাহে কিন্তু একবার কন্টিনিউ আমরা খেতে পারি। কিন্তু এই মেডিসিনটি আপনারা সিলফাইল মার্কেট থেকে কিনে এনে বাড়িতে রেখে দিতে পারেন। এটাকে আপনারা বাড়ির সমেত সবাই কিন্তু ব্যবহার করতে পারেন। ছোটো বড়ো কোনো ব্যাপার নেই, বাচ্চাদিকে কিন্তু অবশ্যই 1 ফোঁটা দেবেন, বড়রা কিন্তু 2 ফোঁটা করে খাবেন। খেলে কিন্তু আপনাদের শরীরে যে ইনফ্লুয়েঞ্জা নাম যে ভাইরাস, এটা প্রবেশ করে যে সমস্যাগুলো দেখা দেয়, সেখান থেকে আমরা
সহজে কিন্তু রেহাই পাবেন। এবং যদি আমাদের সাথে সাথে যদি গা হাতে ব্যথা বা হালকা যদি জ্বরের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা যদি খুব একটা বেশি অ্যাটাক না করে, সেক্ষেত্রে কিন্তু এর সাথে সাথে আমরা আর্সেনিক অ্যালবাম 30% আপনারা সাথে সাথে ব্যবহার করতে পারেন। সেটাকে আপনারা কন্টিনিউ ভালো অবস্থাতে কন্টিনিউ 3 দিন ব্যবহার করতে পারেন। 2 ফোঁটা করে, বাচ্চারা 1 ফোঁটা করে, বড়রা 2 ফোঁটা করে, দিনে 2 বার করে, সকাল সন্ধ্যা অবশ্যই খালি পেটে ব্যবহার করবেন। সকাল সন্ধ্যা অবশ্যই ব্যবহার করলে কিন্তু আপনাদের যদি হালকা যদি কোনো সমস্যা হয়ে থাকে, ঠান্ডা গলা ব্যথা যদি সমস্যা থাকে, সেটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। এছাড়া যদি যারা হয়তো হোমিওপ্যাথি মেডিসিন খান না, তারাও কিন্তু অবশ্যই খেতে পারেন। এই যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে আমাদের প্রথমে দেখবেন যে দেখা যাবে, প্রথমে হয়তো গলা ব্যথা করবে, গলা একটা খকখকে আওয়াজ এটা আসবে। তারপরে সাথে সাথে আপনাদের হয়তো কোল্ড ড্রিঙ্কস বা কোনো কিছু খাওয়ার যদি আপনারা অ্যাভয়েড না করেন বা জিনিস যদি না শোনেন, তাহলে গলার সাউন্ডটা আস্তে আস্তে কী হবে, এটা বসে যাবে। তারপরে আপনার নাক দিয়ে ঠান্ডা কলের জলের মতো সর্দি বের হবে, সাথে সাথে হাঁচি থাকবে, চোখ কুটকু থাকবে, মাথা যন্ত্রণা থাকবে এবং হালকা হালকা অন্তরে কিন্তু জ্বর থাকবে। এই জ্বরটা কিন্তু যদি আপনারা সময় থাকতে যদি না মেডিসিন ব্যবহার করেন, তাহলে সাথে সাথে এটা কিন্তু বেশি রকম বাড়াবাড়ি হয়ে যেতে পারে। তা যদি আমাদের এই জ্বরটা যদি অল্প থাকে বা বেশি থাকে, সেক্ষেত্রে আমি যে মেডিসিনগুলো বলবো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সাথে মাথা যন্ত্রণা, শরীর দুর্বলতা, আলিস এবং গোটা শরীরে মনে যে প্রচণ্ড ব্যথা, এই লক্ষণগুলো কিন্তু দেখা যাবে। তা এই লক্ষণগুলো যদি দেখা যায়, আমাদের জ্বর, ঠান্ডা, কাশি, নাক দিয়ে জল ঝরা বা যদি হাঁচির সমস্যা এই ভাইরাসের কারণে যদি প্রথম শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করবেন ইনফ্লুয়েঞ্জিনাম 200 পটেন্সি। এটাকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন 200 পটেন্সি, 2 ফোঁটা করে। যাদের হয়েছে সমস্যা তাদের ক্ষেত্রে বলছি 2 ফোঁটা করে দিনে 2 বার সকাল সন্ধ্যা খালি পেটে অবশ্যই ব্যবহার করতে পারেন। সাথে সাথে যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলবো, সেগুলোকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপর যদি গায়ে জ্বর বা মাথা যন্ত্রণা বা আপনাদের গলা ব্যথা বা নাক দিয়ে জল আসার সমস্যা থাকে, এই যদি সমস্যা থাকে বা গোটা শরীর ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জেলসিমিয়াম 30% ব্যবহার করবেন। জেলসিমিয়াম 30% 2 ফোঁটা করে, বাচ্চারা 1 ফোঁটা করে, দিনে 2 বার সকাল সন্ধ্যা আপনারা কন্টিনিউ আপনারা যদি ব্যবহার করে থাকেন, ওই মেডিসিনের সাথে সাথে 2 ঘন্টা গ্যাপিং যদি থাকে, ইনফ্লুয়েঞ্জার সঙ্গে যদি 2 ঘন্টা গ্যাপিং করে আপনারা ব্যবহার করেন, তাহলে খুব সুন্দর কাজ করবে। আপনারা কন্টিনিউ এই মেডিসিনটাকে 7 দিন ব্যবহার করুন। 7 দিন ব্যবহার করে দেখবেন আস্তে আস্তে যে সমস্যাগুলো, বুকে কফ জমা বা গলার কাছে যে হচ্ছে সিলেকশন দাঁড়িয়ে আছে, সেই সমস্যাটা থেকে আপনারা অবশ্যই সহজে মুক্তি পাবেন। এরপরে নেক্সট মেডিসিন যেটা বলছি, সেই মেডিসিনটা হচ্ছে রাস্টাক্স। যাদের হয়তো একটু অ্যালার্জির সমস্যা আছে বা ঠান্ডা লাগার প্রবণতা আছে, ঋতু পরিবর্তনের সাথে সাথে ঠান্ডা লাগার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজে রাস্টাক্স। তা যাদের হয়তো ঠান্ডা লেগেছে এবং হাঁচি হচ্ছে, গলা শুমশুম করছে, নাক সুরসুর করছে, নাক দলাচ্ছে, সাথে মাথা যন্ত্রণা, গা হাতে ব্যথা এবং জ্বর ভাব অবশ্যই আছে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজে, বা সেলেসা বুকে জাম হয়েছে, গলায় জাম হয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন রাস্টাক্স 30% 2 ফোঁটা করে। সারাদিনে আপনারা 2 বার অবশ্যই ব্যবহার করবেন। দুপুরে এবং রাত্রে খাবার আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ইনফ্লুয়েঞ্জিনাম যে 200% ওটাকে সকাল সন্ধ্যা খাচ্ছেন, এটাকে দুপুর রাত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন একসাথে। কিন্তু এরপরে নেক্সট মেডিসিন যেটা বলছেন, সেটা আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবাম 30%। এই মেডিসিনটি যাদের হয়তো জ্বরের সমস্যা আছে বা জ্বর হয়তো যাদের বেশি আছে, সাথে সাথে নাক দিয়ে জল ঝরা, গলা ব্যথা, হাঁচি, কাশি, মাথা যন্ত্রণা সবই আছে, সাথে সাথে যাদের হয়তো দুর্বলতা ভাব আছে এবং ভেতরে কফ জমার কারণে বা গলাতে সেলেসা বসার কারণে যদি যাদের শ্বাসকষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে আর্সেনিক অ্যালবাম। সাথে সাথে জলের টান থাকবে, জলের পিপাসা থাকবে, কিন্তু জল খাবে কিন্তু পরিমাণে অল্প খাবে, কিন্তু ঘন ঘন জলের পিপাসা থাকবে, তাদের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম খুব সুন্দর কাজ করে। যদি কোনো কারণে যদি কাশতে কাশতে হয়তো বমি করে ফেলে, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে আর্সেনিক অ্যালবাম। আপনারা 30% ব্যবহার করবেন 2 ফোঁটা করে, দিনে 2 বার। ইনফ্লুয়েঞ্জিনামের সাথে সাথে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। সকালে সন্ধ্যায় আপনারা ইনফ্লুয়েঞ্জিনাম 200% 2 ফোঁটা করে ব্যবহার করছেন, এটাকে আপনারা দুপুর রাত্রে খাবার আধ ঘন্টা বা 15 মিনিট আগে আপনারা অবশ্যই আর্সেনিক অ্যালবাম 2 ফোঁটা করে 2 বার করে অবশ্যই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এর সাথে সাথে আপনাদেরকে অবশ্যই গরম জলে কাপড় বা তোয়ালে ঢাকা দিয়ে আপনারা ভাপটা নেবেন, হা করে নিঃশ্বাস নেবেন, ভাপটা নেবেন দিনে 2 বার করে, এবং গরম গরম খাবার খাবেন। গরম ঝোল হোক, গরম ডাল হোক, গরম স্যুপ হোক, বা গরম ভাত বা গরম খাবার টাবারগুলো অবশ্যই খাবেন। এবং আপনারা অবশ্যই ঠান্ডা বা ঠান্ডা জাতীয় জিনিস বা কোল্ড ড্রিঙ্কস বা এসি ঘরে যারা থাকেন, তাদের অবশ্যই কিছুদিন আপনাদের অ্যাভয়েড করতে হবে। সুস্থ হয়ে গেলে আবার কিন্তু আপনারা
পুনরায় আগের মতো ফিরে আসতে পারবেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে ভিডিওটিকে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেমন এই নলেজেবল সম্বন্ধে যে হোমিওপ্যাথি সম্বন্ধে যে ভিডিও আমি বানাচ্ছি সেই ভিডিওটি সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাকে আমি ঈশ্বরের কাছে কামনা করি এবং সকলে বুঝে চলবেন। থ্যাংক ইউ।